আমি এই প্লেনের ভিতরে কিন্তু লাঞ্চ করবো। আর এই প্লেনের ভিতরে লাঞ্চ করতে কত টাকা লাগে আর কি কিরকম সুস্বাদু খাওয়া পাওয়া যায় পুরো দেখাবো। এখন কিন্তু আমি আছি পাইলটের কেবিনে আর আজকে আমি ভাই প্লেনটা ড্রাইভ করব। একটা জিনিস কিন্তু অনেকই কম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু একটা স্পেশাল জায়গায় আছি। এই যে এরোপ্লেন রেস্টুরেন্টটা দেখছেন, এখানে যাই আমি খাবার খাবো আর কত টাকার দাম ওঠে আর কি স্পেশালিটি, এখানে কি সুস্বাদু খাওয়া পাওয়া যায়, কত ভ্যারাইটির খাওয়া আছে। চলুন ভিতরে যাই দেখি। তো আমি ভিতরে যাইতে পারবো না বলতেছি, তো চলুন তার আগে আমাকে নিতে হবে একটা বোর্ডিং পাস। তো এখানে বোর্ডিং পাস মিলে তো আমাদের কাছে কিন্তু বোর্ডিং পাসটা আইয়া বললো। তো এই বোর্ডিং পাস নিয়ে কিন্তু আমার ভিতরে যাওয়া লাগবে, তাছাড়া কিন্তু যাইতে দিব না। তো ভাই মজা তো এখন আইবো, কারণ ভিতরে গেছে, ভিতরে যাই দেখাবো। চলেন ভাই ভিতরে যাই দেখাই কি কি আছে। তো এখন কি যাইতে পারবো আমি? তো ভিতরে কিন্তু আই বললাম ভাই। আর এখানে দেখেন সিস্টেম বাগারা কিন্তু এইরকম, আর পুরো প্লেনে যেরকম থাকে একদম সিস্টেম ওই তো কি দেখছে ডিসপ্লে পুরা। আর এটা যে কেবিন দিয়ে দেখতেছেন, এটা কিন্তু মানে পাইলটে বহে। আমি কিন্তু পাইলট না, তাও উড়া মজকে দেখিনি কিভাবে উড়ায়। চলেন সত্যি ভাই এরকম এক্সপিরিয়েন্স মানে আর কোনোদিন করি নাই। দেখছেন উপরেও কিন্তু একদম প্লেনের সিস্টেম। চলেন ভিতরে যাই ভাই। তো এনে যে দেখতেছেন 6 জন বসার জায়গা, কিন্তু আমরা 2 জন আছি। তো আমাদের 2 জনের জন্য এটা কিন্তু রিজার্ভ রয়েছে। সো আজকে আমরা 2 জন এনে পাবো। আর এটা দেখতেছেন এটা কিন্তু মেনু, আর এটা হলো জুসের মেনু, আইসক্রিম। আর এই যে দেখতেছেন এটা কিন্তু খাবারের মেনু। তো অবশেষে কিন্তু আয় বললো আর কি কি খানা ভাই, এত কষ্ট করতেছি আপনাদের জন্য। তো প্রথমে সাবস্ক্রাইব লাইক করেন। তো খাওয়ার পরে সে দিশা বাবু আসলে মানে সুস্বাদু কত। তো চলেন খাইয়া দেখি, টেস্ট করে দেখি ভাই আগে। তো বন্ধুরা খাওয়া কিন্তু এটা দেখছেন, হ্যান্ড ওয়াশের জন্য কিন্তু আমাদের দেশে একটা আধুনিক পদ্ধতিরই তো হ্যান্ড ওয়াশ করা যাবো। এটা দিয়ে হ্যান্ড ওয়াশ বডি ওয়াশ সব করা যায়। আর চলেন ভাই খাবো, তারপরে দেখা যাবো আসলে কি টেস্ট কিরকম আছে। চলেন খাইয়া দেখি আগে ভাই। এখানে আমার কিন্তু একটা বস্তু কম লাগলো ভাই। কি বস্তু কম লাগলো? এই যে দেখছেন কল বটনটা যেটা থাকে আপনার এরোপ্লেনে ওই। তো ফাইনালি কিন্তু বিলাই হলো, বিল কিন্তু খাতার না করছে ভাই। তো ইনকার বিরিয়ানি হলো দাম বেশি। তো বিরিয়ানি নিয়েছিলাম, মটন বিরিয়ানি 2টা, আর আপনার হায়দ্রাবাদি নিয়েছিলাম, চিকেন নিয়েছিলাম। আমার হচ্ছে 945-46 টাকা এরকম উঠছে আর কি। জিএসটি ইনক্লুডিং পুরো জিএসটি নিয়ে হেরা কিন্তু এত টাকা উঠছে। তো ভাই এনে একটা কিন্তু স্পেশাল টি আছে। তো টিটা এখন ট্রাই করবো আসলে কি বলে টি আছে আর কিরকম প্রাইস আর কি। আর এই যে এই টিটা আইবো বানাবো আর এই বাইরে বানাবো। এখন যে দেখতেছেন এই মানুষটা কিন্তু এই রেস্টুরেন্টের মালিক মানে। আর অল্প আমি কথা বলছি, এই যে এটা হলো বেঙ্গালোর কর্ণাটকের প্রথম, আর ইন্ডিয়ার ভিতরে এত সিটালা প্রথম বলে ইন্ডিয়ার খানা। আর ইনকার মানুষ কিন্তু অনেকেই আমার কাছে ভালো লাগছে। আর ইনকার খানা মানুষের ব্যবহার কিন্তু ভালো, কিন্তু একজনের মানুষের টেস্ট একজনের রকমের হয়। তো আমার কাছে কিন্তু অনেকই ভালো লাগছে, অনেকই সুন্দর। সো আপনারা পারলে আইতে পারেন যদি বেঙ্গালুরুতে থাকেন। এই জায়গার ভাই একটা কাণ্ড কিন্তু আমার কাছে অনেকই খারাপ লাগবে, কারণ ভাই 100 টাকা বোর্ডিং পাস না। বোর্ডিং পাস হইলে কিন্তু আপনারা অন্যখানে যাই বিরিয়ানি খাওয়াবেন 100 টাকা। হয় না? আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবও করবেন। আর এনে কিন্তু আপনারা গাড়ি টাড়ি পার্কিং করা হবে, গাড়ি পার্কিং এর সুবিধা আছে। আর আপনারা যদি বেঙ্গালুরু থাকেন নিশ্চয়ই আইবেন, একবার দেখার জন্য চেষ্টা করবেন এনে। তো আজকের মতো চলছি, খুদা হাফেজ, বাই বাই।